গ্যাসের দাম নির্ধারণে আগামী ২১ মার্চ গণশুনানি শুরু হবে, চলবে ২৪ মার্চ পর্যন্ত। বিইআরসি বলছে বিতরণ কোম্পানিগুলোর প্রস্তাব কারিগরি কমিটিতে মূল্যায়ন পর্যায়ে রয়েছে। এদিকে সরকার তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজির গর্তে পড়ে গেছে বলে মত বিশেষজ্ঞদের। সাইদ আরমানের রিপোর্ট। জিনিসপত্রের বাড়তি দামে জনজীবন যখন চিরেচ্যাপ্টা, তখনই গ্যাসের দাম বাড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছে। গৃহস্থালী ও বাণিজ্যিক দুই শ্রেণীতে গ্যাসের দাম দ্বিগুণ করার প্রস্তাব করেছে বিতরণ কোম্পানিগুলো। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসি বিতরণ কোম্পানিগুলোর প্রস্তাব নিয়ে আগামী মাসেই গণশুনানিতে আসবে। ২১ থেকে ২৩ মার্চ চলবে শুনানি। তারা আবেদন প্রস্তাব করেছে ১১৭% বৃদ্ধি চেয়ে গ্যাসের, আর চুলার গ্যাসের ১১৫ বা ১৬%। এটা করতেই পারে, বাট আমরা আমাদের প্রবিধান অনুসারে কারিগরি কমিটি এটা মূল্যায়ন করবে, এটা কমিশনে যাবে, কমিশন শুনানিতে দিবে, তারপর চুলচেরা বিশ্লেষণ হবে। প্রস্তাবে সায় পেলে বাসাবাড়িতে ২ চুলা ব্যবহার করতে লাগবে ২,১০০ টাকা। প্রিপেড গ্রাহকদের ঘনমিটার প্রতি গ্যাসের দাম ৯ টাকা ৩৬ পয়সা থেকে বেড়ে দাঁড়াবে ২০ টাকা ৩৫ পয়সা। আজকের আলোচনাটি একটু বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির সংলাপে জ্বালানি খাতের বিশেষজ্ঞরা বলছেন, সরকার গ্যাস উত্তোলন থেকে আমদানির দিকে বেশি মনোযোগী, তাই এই খাতে সংকট বাড়ছে। 2023-এ ২,০০০ মিলিয়ন ঘনফুট গ্যাসে নেমে আসবে এবং 30-এ এটা ১৬০০-১৮০০-তে নেমে যাবে, আরো বেশি ১৬০০-র নিচে নেমে যাবে। তো এটা জেনে শুনেও আমরা কিন্তু কোনো উদ্যোগ নেইনি এগুলো বাড়ানোর। এই একটা সম্ভাবনাময় সাগর, যেটার এপাশে ওপাশে দুপাশ থেকেই গ্যাস আসছে, উঠছে, উত্তোলন হচ্ছে। আমরা ভেতরে কোনো গ্যাস উত্তোলন করছে না, এমন তো না যে আমরা এক্সপ্লোর করেছি দ্যার ইজ নো গ্যাস। দেশে বর্তমানে প্রতিদিন গ্যাসের চাহিদা ৩৭০ কোটি ঘনফুট, উৎপাদন হয় ২৩০ কোটি ঘনফুট। সাইদ আরমান, নাগরিক, ঢাকা।